ওয়েলকাম টু ইউর চ্যানেল স্টাডি হাউসে আপনাদের সকলকে জানাই স্বাগত। বিভিন্ন কম্পিটিটিভ এক্সামের জন্য আপনারা চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন এবং পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করে রাখবেন, যাতে করে নতুন নতুন ভিডিও আপনার মোবাইলে নোটিফিকেশন চলে আসে। স্বপ্ন সেটা নয় যেটা মানুষ ঘুমিয়ে ঘুমিয়ে দেখে, স্বপ্ন সেটাই যেটা পূরণের প্রত্যাশা মানুষকে ঘুমোতে দেয় না, বলেছেন ডক্টর এপিজে আব্দুল কালাম। ভারতের প্রথম পরমাণু কেন্দ্র কোথায় স্থাপিত হয়? মহারাষ্ট্রের তানপুরে। নেক্সট, ভারতের বৃহত্তম অডিটোরিয়াম কোথায়? উত্তর, মুম্বাইয়ের শ্রী সুমুখন্দ হল। নেক্সট, ভারতের সর্বোচ্চ সম্মান কি? ভারতরত্ন। নেক্সট, ভারতের সর্বোচ্চ সাহসী সম্মান কি? উত্তর, পরমবীর চক্র। নেক্সট, ভারতের প্রথম ব্যাংক কোনটি? উত্তর, ব্যাংক অফ হিন্দুস্তান। ভারতের প্রথম দেশীয় ব্যাংক কোনটি? পাঞ্জাব ন্যাশনাল ব্যাংক। নেক্সট, ভারতের বৃহত্তম পাবলিক সেক্টর ব্যাংক কোনটি? উত্তর, স্টেট ব্যাংক অফ ইন্ডিয়া। নেক্সট, ভারতের প্রথম বিদেশি ব্যাংক কোনটি? উত্তর, চার্টার্ড ব্যাংক। নেক্সট, ভারতের বৃহত্তম ব্যারেজ কোনটি? গঙ্গা নদীর উপর অবস্থিত ফারাক্কা ব্যারেজ। নেক্সট, ভারতের সবথেকে উঁচু যুদ্ধক্ষেত্র কোনটি? উত্তর, সিয়াচেন। নেক্সট, ভারতের দীর্ঘতম সমুদ্র তটভূমি কোনটি? উত্তর, চেন্নাইয়ের মেরিন বিচ। ভারতের প্রাচীনতম বোটানিক্যাল গার্ডেন কোনটি? উত্তর, কলকাতার রয়্যাল বোটানিক্যাল গার্ডেন। নেক্সট, ভারতের কোথায় প্রথম নদীর উপর লোহার সেতু তৈরি হয়? উত্তর, গোমতী নদীর উপরে। নেক্সট, ভারতের বৃহত্তম নদী সেতু কোনটি? উত্তর, মহাত্মা গান্ধী সেতু। ভারতের ব্যস্ততম সেতু কোনটি? উত্তর, কলকাতার হাওড়া ব্রিজ অর্থাৎ রবীন্দ্র সেতু। নেক্সট, ভারতের উচ্চতম যান চলাচলকারী সেতু কোনটি? উত্তর, লাদাখের খারদুংলা। নেক্সট, ভারতের দীর্ঘতম তার দিয়ে ঝুলন্ত সেতু কোনটি? উত্তর, কলকাতা বিদ্যাসাগর সেতু। ভারতের বৃহত্তম বসতবাড়ি কোথায়? নিউ দিল্লির রাষ্ট্রপতি ভবন। নেক্সট, ভারতের দীর্ঘতম খাল কোনটি? রাজস্থানের ইন্দিরা গান্ধী ক্যানেল। নেক্সট, ভারতের বৃহত্তম গুহা কোনটি? উত্তর, জম্মু ও কাশ্মীরের অমরনাথ গুহা। নেক্সট, ভারতের বৃহত্তম গুহা মন্দির কোনটি? উত্তর, মহারাষ্ট্রের ইলোরা। নেক্সট, ভারতের প্রাচীনতম চার্চ কোনটি? উত্তর, কেরলের ত্রিচূড়ে অবস্থিত সেন্ট থমাস চার্চ। নেক্সট, ভারতের বৃহত্তম সিনেমা থিয়েটার কোনটি? উত্তর, তামিলনাড়ুর মাদুরাইয়ের থঙ্গম। নেক্সট, ভারতের প্রথম কলেজ কোনটি? উত্তর, কলকাতার ফোর্ট উইলিয়াম কলেজ। নেক্সট, ভারতের প্রথম মহিলা কলেজ কোনটি? কলকাতার বেথুন কলেজ। এটি এশিয়ার মধ্যেও প্রথম মহিলা কলেজ। থ্যাংক ইউ সো মাচ ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য। আর এখনও যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, আপনারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন।